प्रिय दूतरा प्रेमी भक्तवृंद जरा वीडियो देखे थकें नियमित तो तथ्यबहुल वीडियो अपना देखे निसंदेह एक भलो दूतरा तैरी करते जाते पारें से भावे सब किस देखान चेष्टा करब कर तो आगे दिन हमें तृतीय पर्व शेष कर गोलटा काटा पाखिर डिजाइनटा पाखिटा केमन को दोतारा बजान को काजे आसे ना हमें आगे बोले यहाँ देखार एक सौंदर बेपार करा तो आज के जेटा देखो यहां दोतारा बजान तेम को काजे आसेना अथच ये डिजाइनगुलो भलो लगा किस दर्शन विषय दोतराते हमार दोतराते हमें थी यार आज के पर्वटा ये एखे एक जगह एखान एक जगह हमारे रखा आजे एखने फिनिशिंग करा फिनिशिंग क्यों करता राफ करारे ये फिनिशिंग हाथ रायदा बोली आप दिए दिए आस्ते आस्ते लेवल करा लेवल कर समान तो एरपे हमारा ग्लास दिए एरपे फाइनल लेवल ये देखा देव जे टोटाल एक लेवल ये लेवल थे देखें एखे एक काट उचू हमें रेखे दीसी काटटा कि भावे डिजाइनटा हमारा आनते पाई यार एक दोतारा एर आगे यार क्ज देखे एक डिजाइन आका करा आटार केम को दरकार नहीं करते पर फाइनल रूप तो देखा क्यों एगुलो लागे एक दोतराते आनुषंगिक एक फुल दोतारा एखे एक फुल डिजाइन आई जगह क्यों समान कर लम ये जगह क्या फोन कर देख क्यों फुलटा आँकते हैं प्लस फुलटा काटते हैं एवं डिजाइन आज के देख ये डिजाइनटा एवं पाखिटा पाखिटा तो वही अवस्था आरपे हमें पाखी क्यों काटब तरपर क्यों फुल पाखिटा कमप्लीट करब ये पर्याक्रम देख तो आज के जिनटा सुंदर भावे जिनटा करा देखा क्यों करा जाए यह जगह रेखे दीसी ये जगहटार के जिनटा बजे बैसे ए रकम जगह ये छो ये जगह ये जगह ये बड़े आसल तो आज के देख प्रथम आप ये दागगुलो फाइनल एक दाग करब अर्थात प्रथम एके बारे ठीक मिडिल बराबर एक दाग ये मिडिल बराबर एक दाग हम दिए देव ये दुई पास जगह समान है ये एक दाग करते हैं आनुमानिक भावे एक्यूरेट तो है ना ये एम एक जगह जो मेपे बेर करा खूब कठिन इटा निजे बोझ मत एबार पर आमरा एई दागगुलो दिए जाई तो आस्ते आस्ते एकटु एकटु करे जायगा एदिके कम जायगा एदिके बेशी जायगा एइजन्य एई माथाटा आमरा मोटा एबं एई माथाटा चिकन तेमन कोनो मान कठिन कोनो काज ना एटा मनेर ब्यापार एटा ना करलेओ चले केउ जदि ना करते चान ताहले तार दोतारा बाजबे भालो बाजबे कोनो समस्या नेई आर जारा करते चान तादेर जन्ये आमि एटा करे देखाच्छि जे आमार दोतराते एटा आसे तो एटा जदि आमि ना देखाई ताहले हयतो विषयटा एकटु अन्यरकम हये जाबे जे आमि आमार दोतराते एगुलो करि आर आपनारा जेटा करबेन ताते ये हमें देखालम ना तर मैं किस बद रेखे गलम बद रखते जा पर्याक्रमे सब किस दोतराते जा करी अपन से
দেখানোর চেষ্টা করছি, আপনারা একটু কষ্ট করে এগুলো দেখবেন। আর একটা ব্যাপার, আমি যখন যে কথাগুলো বলি এই কথাগুলো কিন্তু আমার 25 থেকে 30 বছরের অভিজ্ঞতার কথা, প্রত্যেকটা কথা কিন্তু একটু যত্ন সহকারে যদি মন থেকে শোনেন এবং ওই শুনে শুনে যদি এই কাজগুলো করেন, তাহলে নিঃসন্দেহে আপনি ভালো একজন দোতারার কারিগর বলেন, আর নিজের জন্য তৈরি করলেও আপনার দোতারাটা একটা সমৃদ্ধশীল ভালো দোতারা হবে। তো যারাই এই কাজটি করবেন, এই সব জায়গারই কিছু একটা ভালো রেজাল্ট আছে। ব্যাস, দাগ হয়ে গেল। এইবার আমরা কি করব, এই দাগটা আমরা রেখে দেব। এই যে এখানে দেখা যাচ্ছে এই যে মাঝখানের দাগটা, এই পরের দাগটা কাটা পড়বে, এই যে পরের দাগটা, তাহলে আমরা এইটা একটা ক্রস চিহ্ন দেব। এই পরের দাগটা আবার এই থাকবে, এই পরের দাগটা, এর পরের দাগটা উঠে যাবে, এই এই জন্য ক্রস চিহ্ন দিয়ে দিচ্ছি। পরের দাগটা, এই পরের দাগটা আবার থাকবে, এই পরের দাগটা কাটা পড়বে, যার জন্য এইটা ক্রস চিহ্ন, এইটি থাকবে, এইটি কাটা পড়বে। যদি আমরা এই ক্রস চিহ্নগুলো না দিয়ে নিই, তখন কিন্তু ভুল ক্রমে দেখা গেলো যে আমি এটার পরোটা কেটে ফেললাম, তাহলে কিন্তু আমরা ফল্টে পড়ে যাব। এই যে এখানের কাটারটা হলো এইটে, তাহলে এইটের পরে আমরা ক্রস চিহ্ন দিয়ে নেব, এইটা রেখে দেব, এইটের পরে ক্রস চিহ্ন দেব, এইটা রেখে দেব, এইটের পরে ক্রস চিহ্ন দেব, এইটে থাকবে, এইটের পরে ক্রস চিহ্ন দেব। এখন এই ক্রস চিহ্নগুলো কীভাবে আমরা কাটব, এই ক্রস চিহ্ন দাগটার পর থেকে আমরা একে বলে রেকির বাটাল, রেকির বাটাল বা তিন শিরা বাটাল, এই দিয়েই আগে এই পাশেটা দিই, এই যে দুটো দাগ আমি দিলাম, এইবার আমি যদি এই দাগটার ভিতর থেকে আমি এইভাবে কেটে ফেলি, এই দাগটা এখান থেকে কাটি, আস্তে আস্তে কিন্তু একটা শিরার রূপ আমরা এখান থেকে পেয়ে যাব। মাঝখানের দাগটা রেখে দেব, দুই পাশ থেকে এটা কেটে উঠিয়ে দিলাম, তাহলে এইটা দিয়ে আমি আবারও এখান থেকে ডিপ করে দেবো।
একটা শুরু অলরেডি কিন্তু হয়ে গেল এভাবে এবার আমরা কোনটা কাটা আছে এইটা কাটা আছে এইটাকে আমরা ডাবাই দিই আগে আমরা সবগুলো কেটে দিই তাহলে সুবিধা হবে রেডি কাটি তাহলে এটা পর্যায়ক্রমে আমরা এই সব দাগগুলোই শিরাগুলো তুলে দেব প্রত্যেকটা শিরা দুই পাশ থেকে ফ্ল্যাট বাটাল দিয়ে এগুলো সরাতে হবে আবার ফ্ল্যাট বাটাল সরানোর পরে আবার এইটাকে ডিপ করতে হবে রেকির বাটাল দিয়ে এই দুই ধরনের বাটাল এই কাজটার জন্য এই দুই ধরনের বাটালই যথেষ্ট যত এদিক যাবে তত ছোট হয়ে যাবে কারণ ওইদিকে জায়গা কম এই সামঞ্জস্য করেই কিন্তু বাটাল ধরতে হবে যেন ওই দিক যে আবার ডিপ না হয়ে যায় প্রাথমিকভাবে ঠিক না টোটাল এই পর্যন্ত আবার নামাতে হবে তাহলে এবার আবারও আমরা এই দাগের প্রত্যেকেই
আবার রেগির বাটালটা চালাবো। এইবার আবারও আমরা বড় বাটাল দিয়ে এটা তুলে দেব। আস্তে আস্তে কিন্তু এইটা মোটামুটি উঠে গেল। এবার ঠিক পাশাপাশি এইটাকেও এখান থেকে মোটা করে এসে এখানে চিকুন করা, এইটে আমার প্র্যাকটিক্যাল যারা এখানে বসেও যারা করে তারা অনেক সময় ভুল করে যে এখানে যেও ডিপ, অনেক ডিপ যদি করে ফেলে তাহলে কিন্তু মিলবে না, অর্থাৎ দোতারার এই সামনের পোষণটা কিছুটা এলোমেলো হয়ে যাবে। ওই জন্য এখানে ডিপ করে আস্তে আস্তে এখানে মিলে যাবে এর সঙ্গে, এইভাবেই সবাই করতে হবে। ফিনিশিং করা পর্যন্ত বেশ সময় লাগবে। আমি প্রাথমিক কাজটা করার পরে ওই কোনার শেপটা দেখাবো যে কোনাগুলো কীভাবে আনতে হবে। মাঝখানের দাগটা বড় বড় আমরা
চিরাটা রেখে দেবো, বাদ বাড়িগুলো উঠে যাবে। এই কোটাই আমি কীভাবে এই যে এই শিরাটা অর্থাৎ এই যে কোনা এইগুলো কীভাবে তোলা যাবে এগুলো দেখাই দিই, পরে ফিনিশিং করাটা আমি দেখাই। এগুলো সবই তো এরকমই আছে। তাহলে এবার এইটা যখন কোনা হয়ে আছে এই এই তারপরে ফিনিশিং করবো আমরা, এই এইভাবে সমান সমান করে দাগ দিয়ে নিলাম। এবার এইটে এই দাগ দিলাম, এবার এইটে তাহলে এখন এই কোনাটা কীভাবে বানাবো আমরা, এখানে এই বরাবর আমরা আগে দাগ দিয়ে নিলাম, এবার এখানে এখানে গেলে কি এই কোনাটা দেখা যাবে, যাতে সবাই সহজে দেখতে পায় সেভাবেই আমাদের দিতে হবে, যাতে কারো কোনো প্রশ্ন না থাকে। একটা জিনিস ক্লিয়ারভাবে বোঝায় দিতে হবে, যারা বানাবে তারা সবাই নতুন মানুষ, তাদের যেন বুঝতে কোনো সমস্যা না হয়। তারা প্রশিক্ষণ কোর্সের ভিডিও করার সময় অনেকেরই মানে সমস্যা দেখে মনে হয়েছে যে সমস্যা আছে, অর্থাৎ আমি যখন যে কাজটা করব সেই কাজটা যে কাছ থেকে দেখানো সবাইকে এটা দেখানো কিন্তু হয়নি, কারণ এই কারণে অনেকেই অনেক প্রশ্ন বা বোঝার অসুবিধা, এই যে একটা কোনা হয়ে গেল এবার আমরা এই কোনাটা করি। তাহলে কোনা করতে গেলে প্রত্যেক সময় আগে এখানে এরিয়াটা দিয়ে নিলাম, এইবার এই এরিয়াটা ভালো করে লক্ষ্য করে দেখতে হবে, এটা এমন কোনো কঠিন কাজ না যে এটা করা যাবে না, এই একবার হয়ে গেল। এই যে একটা কোনা সুন্দর মতো একটা কোনা হয়ে গেল, এটা করতে কারো কষ্ট হওয়ার কথা না, আমি যেভাবে দেখাচ্ছি তাতে করে কারো কোনো প্রশ্ন বা কোনো কষ্ট যে এটা কীভাবে হলো এরকম আমি বুঝতে পারলাম না, এই বুঝতে পারলাম না কোনো শব্দ ধরনের না থাকে এমনভাবে ভিডিও করতে হবে, যাতে লোককে যেটুক শেখাতে সেটুক মন দিয়ে তাদের যেন কোনো সমস্যা না হয়। ব্যাস এই তিনটে কোনা হয়ে গেল, এবার আমরা এই এই কোনা করি, এরিয়া দিয়ে নিলাম, ভালো করে দেখতে হবে এই, এবার এই যে বাড়তি অংশটা আমি ছুটে ফেলে দেবো, এইটুকু বাড়তি আছে, এটাকে কেটে না দিলে কোনোটা ভালো দেখাবে না। হয়ে গেল এই কোনাটা দেখাই, এই এরিয়াটা দিয়ে নিলাম, এবার তুলে দেবো,
এই পাশটাও একটু পরিষ্কার করে দিই। এই হলো, এই যে কোনা কিভাবে হলো আমি এইটুক দেখালাম বিষয়টা। এখন আবারও কিন্তু এখানে এই ডিপ করা লাগবে, এই প্রত্যেকটাই কিন্তু আবার ডিপ করতে হবে এইভাবে। আবার এর সঙ্গে যখনই দেবো তখনই আবার একটু, ও এটা কাটা হয়নি, মেইনটা আমরা আর ছোটো করবো, ভালো করে ডিজাইন করে দিই। ব্যাস পরিষ্কার হয়ে গেল। এবার আমরা এই যে ডিপটা করলাম তাহলে কোনাগুলো আর একটু নামাই দিই, তাহলে আর একটু দেখতে ভালো হবে। এইভাবে করার পরে আমরা এই অংশটাকে, এই যে বাড়তি অংশটাকে এঁকে আস্তে আস্তে নামাই দেব। তাহলে মোটামুটিভাবে এই ডিজাইনটা আমরা কিন্তু করা দেখালাম, অর্থাৎ এই যে ডিজাইন এটাকেও আমরা এখনও ফিনিশিং করে পারিনি, এখনও ফিনিশিংয়ের কাজ হচ্ছে। এটাও এভাবে এই মিশাতে হবে, এইভাবে মিশিং করে দেবো। মোটামুটিভাবে এই কাজ শেষ। তারপরে আমরা খোল করাটা দেখাইছিলাম, আমি আবার দেখাই দিই যে খোলটা প্রথমে যখন আমরা দাগ দিছিলাম তখন অল্প একটু খোল করে দেখাইছিলাম, এবার পুরো খোলটা কিন্তু আমরা দেখাচ্ছি কতটা খোল। এই খোলটা নির্ভর করবে এখান থেকে তলাটা কত ইঞ্চি আছে, এই তলাটার উপরে নির্ভর করবে, এবং আরেকটা নির্ভর করবে আমি এই দোতলাটাকে কোন স্কেলে বাজাবো। যদি হাই স্কেলে বাজাই তাহলে এখানে বেশি খোল করা যাবে না, আর যদি লো স্কেলে বাজাই তাহলে আরও খোল করতে হবে। এগুলো প্রাথমিক ধারণা, যার যার নিজের আইডিয়া মতো করতে হবে। এইবার এই যে পাখিটা কাটাতে গেলে, পাখিটাতে এই অবস্থা, এই পাখিটাকে এখন আমরা কি করব, পাখিটাকে একটা আউটলাইন দেবো। আমরা এখন যে জালিঘর আছে, জালিঘর যেখানে খাট বা আলমারি বিভিন্ন রকম ডিজাইন কাটা হয় মেশিনে, আমরা আগে এগুলো সব হাতুড় বাটাল দিয়ে করতাম, কিন্তু হাতুড় বাটাল দিয়ে করার সমস্যা হলো যে অনেক সময় লাগে করা, অ্যাকুরেট যেরকম করা আমার, আমি আগে যেগুলো করেছি সবগুলোই এই জালিঘর তখন হয়নি, তখন পাখি একে নিজে হাতুড় বাটাল দিয়ে করেছি। অর্থাৎ আমরা এখন একটা সুবিধা আছে, যেহেতু ওই ঘরে নিয়ে যেয়ে আমরা এটাকে কেটে আনতে পারি,
তা আমি একটা আউটলাইন না দিয়ে দিলে এরা যদি কোনো রকম গোলমাল করে তাহলে আমার অনেক কাজ সমস্যা হয়ে যাবে। এই জন্য এটাকে আমার এই দাগ কাটবে না, এর ভিতরে যে অংশটা এই অংশটা ফেলে দেবে। এই একটা জায়গা, এই একটা জায়গা, এই দুটো জায়গাকে আমরা ফেলে দেব, আর বাদ বাকি সব জায়গায় দাগ আছে আমার দাগ রেখে তারপরে কাটাই ঘরে থেকে কাটাই আনতে হবে, এই দাগের ভিতরে ঢোকা যাবে না। এই তো এখন আমরা এবার আমরা পাখিটাকে কিভাবে কাটাই ঘরে নিয়ে আর আগ পর্যন্ত আমার যে কাজ এখান থেকে একটা ছিদ্র যদি আমরা না করি কাটাই ঘরে যে বেলেটটা এর ভিতর দিয়ে ঢুকাবে এই তল দিয়ে বেরোবে, এই জন্য আমরা নিজেরাই একটা ছিদ্র করে দিই যাতে তাদের আর সমস্যা না হয়, তারপরে তারা এই ভিতর থেকে এইটুক ফেলে দেবে, এই ভিতর থেকে এইটুক ফেলে দেবে, তারপরে এই সাইডে এই এই যে এরিয়া দিয়ে আছে এরিয়ার কি পর্যন্ত তারা ফেলে দেবে। এই যে ছিদ্রটা করার পরে আমরা গালি ঘর থেকে এই যে আউটলাইন থেকে এইভাবে আমরা কাটাবো, প্রাথমিক যে ডিজাইনটা পাখির এই ডিজাইনটা এইভাবে করার পরে আমরা এর পরের দিন দেখাবো কিভাবে এই পাখিটাকে ঠিক নিজস্ব গঠনে আনা যায়। এবং এখানে যে আমরা ফুল করব বলে এই জায়গাটা যে সমান করে রাখলাম এখানে ফুলের ডিজাইনটা করে ফুলটা কিভাবে কাটবো সহজে এটা দেখাবো, এবং পাখির ডিজাইনটা, পাখির ডিজাইনটা আমরা এখানে কিন্তু একটা করে রেখেছি যে পাখিটা কতটুকু বেরোবে, এটা অনেক চওড়া আছে কাটটা, এর ভিতর থেকে আমরা কিন্তু এই এগুলো কমাবো গ্রাইন্ডিং মেশিন দিয়ে, কমানোর পরে পাখিটা আবার আস্তে আস্তে বেরোবে। তাহলে আজ এই পর্যন্ত, আমরা এর পরের যে পর্ব দেখাবো সেই পর্বে আমরা পাখি এবং ফুলের ডিজাইন দেখাবো। সবাইকে আবারও আমাদের বাংলার বাউল এবং মুরলী লোক সংস্কৃতি বিকাশ কেন্দ্রের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আমরা চতুর্থ পর্ব এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।